ফার্নিচার ব্যবসায়ীদের জন্য রয়েছে সুখবর। যুগের সাথে তাল মিলিয়ে আমাদের সকল কাজই সহজ হয়ে আসছে, তাই আপনি কেন পিছিয়ে থাকবেন? আপনার ফ্যাক্টরিকে সচল রাখার জন্য বেস্ট সিএনসি এর আছে বাংলাদেশের বৃহত্তম ও সেরা আফটার সেলস সার্ভিস টিম। এই মেশিনটি আমরা সারা দেশে বিক্রির ও মেশিনের কাজ শেখাতে ট্রেনিং করিয়ে থাকি। তবে আর দেরি কেন? দেশ জুড়ে যে কোনো প্রান্তে দ্রুততম সময়ে মেশিন ইনস্টলেশন ও বিক্রয়োত্তর সেবা সংক্রান্ত সকল সেবা দিয়ে যাবে বেস্ট সিএনসি, দক্ষ ও প্রশিক্ষিত সার্ভিস ও ইঞ্জিনিয়ারিং টিম। যোগাযোগ করুন আমাদের নাম্বারে 01682461179 অথবা 01910890865 অথবা চলে আসুন আমাদের শোরুমে।